মোটামুটি অনেক দিন পর অনেকের রিকোয়েস্টে আজকে আমার আরেকটা নতুন ভিডিও। আমাদের এই ভিডিওটা মূলত আপনারাই আমাকে দিতে বলেছিলেন, অনেকে কমেন্টস করে জানিয়েছিলেন যে ইমার্জেন্সিতে কিভাবে ব্রেক করতে হয়। মানে ধরেন আপনার বাইক 100 বা 80 অথবা 120 স্পিডে চলছে, সেই মুহূর্তে সামনে যদি কোনো বিপদ চলে আসে তাহলে আপনি কিভাবে বাইকটা কন্ট্রোল করবেন সেটা অনেকে চেয়েছিলেন। সেটা নিয়ে আমার আজকের এই ভিডিওটা আমি আজকে দেখাবো। আপনার বাইকটা ফুল স্পিড থেকে 80, 100 বা 120 স্পিড থেকে কিভাবে আপনি অতি অল্প সময়ে জায়গায় ব্রেক করতে পারবেন। তো আপনি যদি চলন্ত বাইকটা ইমার্জেন্সিতে ব্রেক করতে চান তাহলে আপনাকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, প্রথমে আপনার ক্লাসটা ভালোভাবে ফুললি ধরতে হবে। আপনার গিয়ার যে কয়টাই থাকুক না কেন, আপনি ক্লাসটা ফুলফিলভাবে ধরে রাখবেন। ধরার পরে আপনার সামনের ব্রেকটা এবং পিছনের ব্রেকটা দুইটা এক সমান গতিতে দিতে হবে। আমি আপনাকে প্র্যাকটিক্যালি চালায় দেখাবো, তারপর আমি মুখে বলে নিচ্ছি। অ্যাট ফার্স্ট আপনি ক্লাসটাকে ফুলফিলভাবে ধরে নেবেন, যতটা গিয়ারই থাকুক গাড়ি আপনি ক্লাসটা সম্পূর্ণ ধরে ফেলবেন। ধরার পরে আপনি পিকআপটা ছেড়ে দিবেন, তারপরে আপনার কাজ হচ্ছে ব্রেক করা। সেকেন্ডের ভিতরে আপনার এই কাজগুলো করতে হবে। ক্লাসটা ধরবেন, পিকআপটা ছেড়ে দিবেন, তারপরে আপনি হাতের এবং পায়ের দুইটা ব্রেক একসাথে এক তালে ধরতে হবে সমান গতিতে। যদি আপনি সামনেরটা বেশি ধরেন তাহলে সমস্যা হবে, যদি পিছনেরটা বেশি ধরেন তাহলেও সমস্যা হবে। দুইটা একসাথে ধরতে হবে। তাহলে চলুন এবার আমি আপনাকে সামনে এবং পিছনের দুইটা ব্রেক একসাথে কিভাবে ধরতে হয় সেটার একটা ডেমো দেখাচ্ছি। যদি আপনি শুধু সামনের ব্রেকের সাহায্যে গাড়িটা কন্ট্রোল করতে চান তাহলে আপনার পরিণতি কি হতে পারে সেটা এখন আমি দেখাবো। যেহেতু আপনি এক চাকা দিয়ে গাড়িটা ব্রেক করতে চাচ্ছেন সেহেতু আপনাকে একটু হার্ড ব্রেক করতে হবে। আর সামনের চাকা এরকম হার্ড ব্রেক করার মানে কি দেখুন। যদি আপনি সামনের চাকা দিয়ে ঠিক এরকম ব্রেক করেন তাহলে হবে কি, আপনি পড়ে থাকবেন, আপনার পিছনের চাকা আপনার উপর দিয়ে যাবে এবং আপনি থাকবেন বাইকের নিচে, বাইক থাকবে আপনার উপরে। এক চাকা দিয়ে বলতে সামনের চাকা দিয়ে ব্রেক করা যাবে না। আর যদি আপনি পিছনের চাকা দিয়ে ব্রেক করার চিন্তা ভাবনা করেন যে আপনি সামনের ব্রেক ধরবেন না, শুধু পিছনের ব্রেক ধরবেন, এমন অনেক চালক আছে যারা শুধু পিছনের ব্রেক ইউজ করে, সামনের ব্রেক তারা ইউজ করে না। অনেকের হাইড্রোলিক থাকার কারণে সামনে হাইড্রোলিক থাকে, পিছনের ডাম ব্রেক থাকে, সেজন্য সামনেরটা ধরে না, পিছনেরটা সবসময় ধরে। কিন্তু যদি আপনার গাড়িটা স্পিডে থাকে, 80 উপরে যদি থাকে এবং আপনি যদি ইমার্জেন্সি ব্রেক করতে যান, তাহলে যদি আপনি শুধু পিছনের ব্রেকটা করেন এবং গাড়িতে যদি আপনি একাই থাকেন তাহলে মাস্ট আপনার চাকাটা স্লিপ করবে। মানে পিছনের চাকাটা আপনি যখন হার্ড ব্রেক করবেন তখন পিছনের চাকাটা স্লিপ করে সামনের দিকে যাবে। আমি আপনাকে একটা ডেমো দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে আপনি যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, দেখুন আমি গাড়ির ব্রেকটা এমনভাবে করেছি, দেখুন সামনের চাকার সাথে বাম্পারটা মানে সামনের বডিটা চাকার সাথে লেগে আছে, একদম একদম লাগালাগি অবস্থায় আছে। তার মানে আমি সামনের ব্রেকটা করেছি। এবং পিছনের চাকাটা খেয়াল করবেন অ্যাট লাস্ট স্লিপ করেছে। এর কারণ কি, গাড়িটা কিন্তু আমার কন্ট্রোল হয়ে গেছে, গতি একদম কমে গেছে, সেজন্য লাস্টের জায়গাটুকু শুধু স্লিপ করেছে, সেজন্য কোনো সমস্যা নেই। যদি গতিটা আরও বেশি থাকতো তাহলে কিন্তু আমি এই স্লিপটা করতে দিতাম না। যখন আমি বুঝতাম যে আমার চাকাটা স্লিপ করছে তখন আমি ব্রেকটা ছেড়ে দিয়ে আবার ধরতাম, জাস্ট আধা সেকেন্ড মিলি সেকেন্ড ব্রেকটা ছাড়তাম আবার ধরতাম। তাহলে হতো কি, ওই স্লিপ যে করেছিল ওই স্লিপটা ছেড়ে দিল এবং গাড়িটা আবার আগের মতো আস্তে আস্তে ব্রেক হতে থাকলো। সো আপনাকে যেটা করতে হবে, সামনের চাকা এবং পিছনের চাকা দুইটা চাকা একসাথে এক সমান গতিতে ধরতে হবে। যখন মনে হবে যে সামনেরটা স্লিপ করার চেষ্টা করছে তখন আপনি সামনের ব্রেকটা মিলি সেকেন্ডের ভিতরে ছাড়লেন, আবার ধরে নিলেন, জাস্ট একটা টোকা দিলেন। এবং যখন মনে হবে যে পিছনের চাকাটা একটু স্লিপ করছে তখন আপনি পিছনেরটা জাস্ট ছাড়লেন, আবার ধরলেন। সেকেন্ডের ভিতরে আপনাকে করতে হবে এই কাজগুলো। হ্যাঁ, সো অবশ্যই আপনি পারবেন। আমি ফাইনালি যে কথাটা বলবো, আপনি যদি আপনার রান বাইকটাকে সেকেন্ডের ভিতরে মানে যত তাড়াতাড়ি সম্ভব ব্রেক করতে চান তাহলে আপনার যেটা করতে হবে, সামনের এবং পিছনের ব্রেক দুইটা একসাথে ধরতে হবে। কখনোই একটা ব্রেক করে আপনি গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, দুইটা ব্রেক করতে হবে, প্লাস আপনার ক্লাসটাকে ফুলফিলভাবে ধরে রাখতে হবে। তো এই ছিল মোটামুটি ভিডিও। আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।